হাই, গুড মর্নিং সবাইকে। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি 1-2 দিন বাড়িতে ছিলাম না, একটুখানি বাইরে ছিলাম অফিসের কাজে, কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল। তো আমি কালকেই ফিরেছি রাত্রিবেলা। তো আমাদের বাঁশবেড়িয়াতে কালকে ফেরার সঙ্গে সঙ্গে রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো ওয়েদার বেশ সুন্দর, বেশ আরামদায়ক। আজকে মেঘ আছে, আবার রোদও উঠছে, আবার মেঘও আসছে। এরকমই আজকের দিনটা আজকে হয়তো যাবে বলে মনে হচ্ছে। তো তোমাদের কি প্ল্যান আছে আজকে? আমার তো এখন অবধি কোনো প্ল্যান করা হয়নি, কিন্তু অবশ্যই করবো। রবিবার কিছু না কিছু করতে তো হয়, নাহলে ঠিক যায় না, কারণ কালকের থেকে আবার কাজ, আবার ব্যস্ততা। তো দেখি কি ঠিক হয়, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো সব কিছু। আর এখন বোধহয় আমাদের, বাই দ্য ওয়ে, আমাদের বাড়ির নিচের যে ছোট বাগানটা আছে ওটা ক্লিন আপ করা হয়েছে, ওটা দেখাবো তোমাদেরকে আজকে। এটা হচ্ছে ফুটফুলি, আমাদের ফটফটি বাচ্চা। এটা বললো বলে এই দেখতে পাচ্ছ যা তাপ। কাল রাতে এত বৃষ্টি হওয়ার পরও রাস্তা প্রায় শুকিয়ে যাচ্ছে এখন। আকাশে ভালোই মেঘ এখনো আছে, এটা তো বুঝতে পারছি। হবে আজকে আবার বৃষ্টি হবে। বাবার ফুল তোলা হয়ে গেছে। এটা আমাদের গাছের ফুল, এগুলো আমাদের পুজো দেওয়াতে ব্যবহার হয়। প্রত্যেক দিনই বাবা তোলে অ্যাকচুয়ালি। সেদিনকে সব পরিষ্কার করা হয়েছে, গাছ ফাছ সব যেগুলো অতিরিক্ত ছিল, জঙ্গল ছিল, সব কাটিয়ে দেওয়া হয়েছে। এটা খুবই কমন ফুল, তোমাদের সবারই বাড়িতে হয়তো আছে, টগর গাছ। এটা একটা পাখা বাড়ি, ফায়ারবল। আমাদের গাছের লেবু গন্ধরাজ নয়, কিন্তু স্মেলটা খুবই সুন্দর। যাই উপরে যাই, আবার না হয় আফটার ব্রেকফাস্ট কথা হচ্ছে তোমাদের সাথে। আমাদের বাজার ডান আজকে, আজকের বাজার। দুইজন মিলে বেশ ভালোই রান্না করছে এখন, রুটি বানানো স্টার্ট দুজনেরই। একজন অপর একজনকে সাহায্য করছে, আর বক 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 করেই যাচ্ছে দুজন মিলে। আমার মা অ্যাকচুয়ালি আমার বিয়ের পর একটা ভালো পার্টনার পেয়েছে কথা বলার। অ্যাজ ইউজুয়াল আজকে ব্রেকফাস্টে রুটি, স্যালাড আর কুমড়ো আলু আর ডাটার তরকারি। গিন্নি, আজকে কি রান্না হচ্ছে? পমফ্রেট মাছ হচ্ছে, আর ডাটা কুমড়ো আলু তরকারি হলো, আর বেগুন ভাজা করবো। আচ্ছা, আজকে তাহলে দুপুরবেলা আমরা মাছ খাবো, পমফ্রেট মাছ। বুঝতেই পেরেছিলাম যে বৃষ্টি হবে, বৃষ্টি আবার স্টার্ট হয়েছে, আবার রাস্তাঘাট ভিজে গেছে, মেঘ ভাসছে, কিন্তু রোদও আসছে, যেটা দেখতে পাচ্ছি দূর থেকে হলেও। যাক, ওয়েদারটা আরও ভালো হলো, দারুণ লাগছে দেখতে চারিপাশটা। আসলে গরমের পর বৃষ্টি হওয়ার মজাটাই আলাদা।
পায়েলে স্নান করা কমপ্লিট, ঠাকুরের জল তুলে রাখলো, একটু বাজেই পুজো দেওয়াটা হবে। এই কিছুক্ষণ আগেই বৃষ্টি হচ্ছিল না, বলছিলাম না যে রোদ উঠেছে আবার? এই দেখো, পরিষ্কার আকাশ হয়ে গেছে, রোদ, এই বৃষ্টি হলো। কী যে হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। গুড ইভিনিং এভরিওয়ান, আমরা একটু বেরোচ্ছি, বিকেলের ওয়েদার বেশ ভালো আছে। বেশি দূর যাবো না, কাছাকাছির মধ্যেই থাকবো আমি আর পায়েল। হয়তো একটুখানি চুচুড়ার দিকে যেতে পারি মেবি। আর এমনিতেও চলো আজকে একটা নতুন জায়গায় নিয়ে যাবো তোমাদেরকে, বেশ সুন্দর জায়গাটা, আন্ডার কনস্ট্রাকশন এখনও, মানে পুরোনো জিনিস আবার নতুন করে হচ্ছে ওটা। চলো দেখাবো আজকে তোমাদের। বেরিয়ে পড়লাম এক নতুন ঠিকানার খোঁজে, নতুন জায়গায় যাব। ও আমার কাছে পুরনো, তোমাদের কাছে নতুন। বেরিয়ে পড়লাম আমরা বাড়ি থেকে, এখন পঞ্চমতলা থেকে যাচ্ছি। চলো যাই সবাই। কনস্ট্রাকশন চলছে, দেখতেই পারছো। এই ব্রিজটায় মানে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি আছে, এই ব্রিজটায় আসতাম অনেক সময়, পড়া ডুব মেরেও ব্রিজটার সাথে বেরিয়ে গেছি। তো চলো এখানেই আজকে কিছুক্ষণ দাঁড়াবো, এখানকার কিছু সিনারি, কিছু সিন তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো। খুবই দেখতে সুন্দর লাগে, বৃষ্টি হওয়ার পরের টাইমে এখানে পুঞ্জ পুঞ্জ আকাশে মেঘ জমে থাকে, সেটা দেখতে খুব ভালো লাগে। চলো। আজ আকাশটা দেখে ঠিক দুর্গাপুজোর কথা মনে পড়ে যাচ্ছে। ঠিক দুর্গাপুজোর আগের মুহূর্তটা এরকম থাকে, আকাশে এরকম পুঞ্জ পুঞ্জ মেঘ জমতে শুরু হয়ে যায়। ও প্লিজ, আমাদের ঠিক সেই উত্তম সুচিত্রার গানের কথা মনে পড়ে যাচ্ছে যেতে যেতে। পাইলের তো তাই মনে পড়ছিল, মনে মনে আসছিল, আর কিছু না। একটু হল্ট করবো এবার, একটুখানি চারিপাশটা এনজয় করব, একটু দাঁড়াবো ব্রিজের মাঝখানে। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ করছি জায়গাটা পুরোটা। খালি দেখো তোমরা ফ্রেন্ডস যে কতটা সুন্দর লাগছে ভিউটা, চারিপাশটা সত্যি অসাধারণ ভিউ লাগছে, অসাধারণ ভিউটা। হাই, আমরা এসে গেছি ঈশ্বরগুপ্ত সেতুর ঠিক উপরে। এই জায়গাটা আগে খুবই ফাঁকা ফাঁকা থাকতো, এখন সম্ভব, আগে অ্যাকচুয়ালি এত ফেমাস ছিল না, ফেমাস হয়ে যাওয়ার পর এটা অনেকেরই আড্ডার একটা জায়গা রয়েছে। পিছনে দেখতে পাচ্ছ সবাই বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, এটা একটা আড্ডার জায়গা পরিণত হয়ে গেছে। পাইলও প্রথমবার আসলো, পাইলও বেশ এনহ্যান্স জায়গাটা নিয়ে। আমাদের এখানে ঘোরা কমপ্লিট, আমরা এবার বেরোবো, অন্য একটা ডেস্টিনেশনে যাবো। দেখি কোথায় যাওয়া যায়, এখনো কিছু প্ল্যান হয়, যেতে যেদিকে ইচ্ছা হবে চলে যাবো। ছুটির দিনগুলোর কথা একবার বলো। উঠবো?
আমরা ঈশ্বরগুপ্ত সেতু থেকে নেমে গেছি, এখন আমরা পঞ্চাননতলা পার্কের পাশ দিয়ে আমরা ক্রস করছি, যাচ্ছি টুয়ার্ডস আমাদের নেক্সট ডেস্টিনেশন। আমরা এখন ঠিক করেছি যে আমরা কেপিএস মলের দিকে যাব। আমাদের এখানে একটা ছোটো একটা মল আছে, কেপিএস মল। আগে মিলন সিনেমা হল নামে ওটা খুব ফেমাস ছিল, এখন ওটাই ভেঙে কেপিএস মল করা হয়েছে। তো আমরা আজকে ওখানেই যাব, আমাদের কিছু কাজ আছে সেটাই মেটাতে যাব। তো ফ্রেন্ডস, আমরা এখন ওলাইচণ্ডীতলা ক্রস করছি। এই রাস্তাটা দিয়ে আমাদের বাড়ি থেকে কেপিএস মল যাওয়াটা শর্টকাট। তো আমরা এখন সেই রাস্তাতেই আছি। এটা হচ্ছে ওলাইচণ্ডীতলার রাস্তা। ওলাইচণ্ডীতলা মিনস আমাদের এখানে ওলাইচণ্ডী বলে এক কালীবাড়ি আছে, খুব ফেমাস। সেটাও সামনে দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এটা হচ্ছে ওলাইচণ্ডী কালীবাড়ি। আমরা হুগলি মোড় জাস্ট ক্রস করলাম, এবার আমরা কেপিএস মলের একদম কাছাকাছি পৌঁছে গেছি। কেপিএস মলের দিকে আমরা ঢুকছি। এটাই হচ্ছে সেই মল, নিউলি অ্যান্ড মডিফাইড ভার্সন অফ মিলন সিনেমা হল। এবার আমরা ভেতরে যাব। এটা খুবই সুন্দরভাবে ডেকোরেট করা, চারিপাশটা নিউলি হয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। বিকেলবেলা টাইমে অনেকেই আসে এখানে আড্ডার জন্য। রিসেন্টলি রথ গেছে, তো এই মলেও ভেতরেও রথযাত্রা উদযাপন হয়েছিল, সেই জন্যই ছোট একটা সুন্দর দেখে রথ ওরা এখানে রেখেছে। সবাই দেখো, এটা কেপিএস মলের ভেতরের ফুড কোর্ট। এখানে বিভিন্ন ধরনের খাবারই পাওয়া যায়, সব কিছুই অ্যাভেলেবেল। একটা ফুড কার্ট করতে হয়, তার বিনিময়ে এখানে এই দোকানগুলো থেকে পারচেস করা যায়। আমরা খাবারে নিয়েছিলাম থুকপা মিল, যেটার মধ্যে থুকপা থাকে অ্যান্ড তার সাথে মোমোস থাকে। বেশ খাওয়া দাওয়ার পর পেট মোটা করে এবার এখান থেকে যাওয়ার পালা। আমরা আন্ডারগ্রাউন্ডে যাব, গ্যারেজ যেখানে আছে, আজকে বাইকটা নিচে রাখা হয়েছে, সেটা নিয়ে আমরা ফিরব। চলো। বাবু বাইক নিচ্ছে, এবার আমরা সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি কেপিএস মল থেকে। এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো বাইক স্টার্ট দেওয়ার পর দেখি বাইকে তেল একটু কম আছে, তো উই আর জাস্ট হেডিং টুয়ার্ডস পেট্রোল পাম্প রাইট নাও। তো তেলটা ভরিয়েই জাস্ট আমরা বাড়ি ফিরে যাব। এটা হচ্ছে ব্যান্ডেলের রাস্তা, হুগলি দেন ব্যান্ডেল। কেপিএস মলটা হুগলিতে, এটা ব্যান্ডেলের রাস্তা। আমরা ব্যান্ডেল থেকেই পেট্রোলটা ভরিয়ে আমরা বাড়ির দিকে ফিরি। হাই, আমরা জাস্ট বাড়ি ঢুকলাম। মা বাবা নেই, মা বাবা বেরিয়েছে, চুচুড়ায় মামাবাড়িতে গেছে। তো আমরা আগেই ফিরে গেছি। আমরা আজকে চুচুড়া যাইনি, মানে চুচুড়া গেছিলাম, মানে মামাবাড়িতে আর যাইনি। এখন পায়েল রুটি বানাচ্ছে, তো রাত্রিবেলা আমরা রুটি খাই অ্যাকচুয়ালি। তো যাই, ফ্রেশ হয়নি, ফ্রেশ হওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। গিন্নি অনেক কাজ করে সারাদিনে, কিছুই হেল্প করতে পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি ভিডিও করছি। আটা মাখছেন বাবু বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। রাত্রের ডিনার টেবিলে আয়োজন কমপ্লিট। আজকে রাতে বউয়ের হাতে বানানো রুটি আর বউয়ের হাতে বানানো মাটনটা আজকের না, যদিও গতকালের। তো আজকেই খাওয়া হচ্ছে, কালকে কেউ ছিলাম না বেশিরভাগজন বাড়িতে, তাই খাওয়া হয়নি। বেশ ভালোই রান্নাটা হয়েছিল। জিভে জল চলে আসছে, যাই খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর আবার কথা হচ্ছে বন্ধুরা, টাটা। সো হাই বন্ধুরা, আমার এবং পায়েলের দুজনেরই ডিনার কমপ্লিট। আমরা বেশ আজকের দিনটা বেশ ভালোই মজায় কাটিয়েছি। কিছু জায়গায় গেছি যেটা অনেক দিন বাদে আমরা গেছি, ছোটোবেলার অনেক মেমোরিজ আবার তাজা হয়ে গেছে। খুব মজা করেছি আজকের দিনটা। তোমাদের কেমন দিনটা কাটলো, সারাদিন কী করলে, আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে,
উইশ ইউ অল আ ভেরি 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 গুড নাইট। কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে। স্টে টিউনড।